আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একটি ডিপ ফ্রিজের কম্প্রেসার চেঞ্জ কিভাবে করা হয় সেটা দেখুন। প্রথমে পুরাতন কম্প্রেসারটি খুলে নাইট্রোজেন দিয়ে ভালোভাবে ফ্রিজটি চেম্বারটি ওয়াশ করে নেবেন এবং কন্ডেন্সারটি ওয়াশ করে নেবেন। যাদের কাছে নাইট্রোজেন নেই তারা অবশ্য কম্প্রেসার লাগিয়ে কম্প্রেসার প্রেসারেও আপনি কন্ডেন্সারটি ওয়াশ করতে পারেন। তবে নূতন কম্প্রেসারটি লাগানোর আগে ভালোভাবে চেক করে নেবেন চালিয়ে, তারপরে ওয়ার্লিং করবেন। ওয়ার্লিং যদি আপনি চালানোর আগে করেন সেই ক্ষেত্রে কম্প্রেসারটি যদি কোনো প্রবলেম থাকে দোকানদারের কাছে কিন্তু চেঞ্জ হবে না। আর ওয়ার্লিংয়ের আগে যদি আপনি কম্প্রেসারটি চালিয়ে চেক করে নেন সেই ক্ষেত্রে কোনো প্রবলেম থাকলে দোকানদার চেঞ্জ করে দিবে। স্টেনার ওয়াশ করে ভালোভাবে তারপর স্টেনারটি লাগিয়ে নেবেন। স্টেনার লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কেবলেরই কোনোভাবে ঝালাইতে ব্লক না হয়। সেই জন্য স্টেনারটি ফিটিং করে কম্প্রেসারটি পুনরায় আবার চালিয়ে সাকশন লাইন থেকে ওয়াশ করে নেবেন যাতে কম্প্রেসারে স্টেনারটি ক্লিয়ার আছে কিনা সেটা বুঝতে পারবেন। চালানোর পরে সাকশন লাইনটি ওয়ার্লিং করে দেন। ওয়ার্লিং করে এবার আপনি বেগম দিয়ে ভালোভাবে 100% বেগম করবেন। বেগম কম হলে কিন্তু চকিং হওয়ার সম্ভাবনা থাকবে, তাই বেগমটি খুব ভালোভাবে করবেন। বেগম করে আপনি গ্যাসের সিলিন্ডারটি করে আপনি হালকা গ্যাস ছেড়ে গ্যাস কিছু পরিমাণ দিয়ে নেন এবং অ্যাম্পিয়ার মিটারটি লাগিয়ে তারপরে কম্প্রেসারটি চালু করেন। অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। আমাদের নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন।